তো আসসালামু আলাইকুম দর্শক। তো আজকে আমরা পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্পের বিভিন্ন ধরনের পার্টসের জিনিসগুলো দেখব। পার্টসগুলো দেখতে কেমন আর পার্টসগুলো কী কী পার্টস রয়েছে, তো চলেন শুরু করা যাক। তো প্রথমে আমরা যেটা দেখতেছি এটা হলো কিকবাটি। আপনার এটা হলো রিকয়েল কিকবাটি। এই দেখেন, রশি টেনে খুলবে, স্টার্ট দিবেন, বন্ধ করবেন। পেট্রোল ইঞ্জিন অথবা জেনারেটর যে কোনো ধরনের কিকবাটি আমাদের কাছে রয়েছে। আবার এটা শুধু ইয়াটাও নিতে পারবেন আপনারা, শুধু আপনার রশিটাও নিতে পারবেন। এই যে রশিটাও সিঙ্গেল কিনতে পাওয়া যায় আমাদের কাছে। এটা রশিটা, এটা পার্সটা, সব ধরনেরগুলো আলাদা আলাদাভাবে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখানে রশি অ্যাভেলেবেল রয়েছে। যে এটা আপনার বড় সাইজেরটা, এটা হলো আপনার জেনারেটরের। আমাদের কাছে পেট্রোল ইঞ্জিনের এবং জেনারেটরের দুইটারই রিকয়েল কিকবাটি রয়েছে। আবার আমাদের কাছে বাইসন ব্র্যান্ডেরও কিকবাটি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছেন অরিজিনাল বাইসন ব্র্যান্ডের। অরিজিনাল বাইসন ব্র্যান্ডের রিকয়েল কিকবাটি আপনি কিনতে পারবেন আমাদের কাছ থেকে। 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 1 ইঞ্চি বিভিন্ন সাইজের আমাদের রয়েছে। এটা হলো আপনার 1 ইঞ্চি কিকবাটি। এটা হলো আপনার জেনুইন স্পেয়ার। এই যে এটা হলো আপনার 1 ইঞ্চির জন্য। 1 ইঞ্চি পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্প যেগুলো আছে এগুলোর আপনার কিকবাটিটা। সব ধরনের সাইজের এবং সব স্টাইলের আমাদের কাছে কিকবাটি রয়েছে। তো এরপরেরটায় যাওয়া যাক। এরপর আমরা দেখবো এটা হলো প্লাগ। আপনার এই প্লাগের মাধ্যমে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্পের প্লাগ। তো আপনারা এটা দেখছেন, এটা হলো আপনার রিকয়েল, এটা হলো আপনার ইগনিশন কয়েল। এটা আপনার আলাদাভাবে কিনতে পাওয়া যায়, আবার একসাথে সেটভাবে নিতে পারবেন আপনারা। এটা আলাদাভাবে কিনতে পারবেন, আবার সেটভাবে নিতে পারবেন। এই যে দেখেন, এটা আবার আলাদা করে দেখো একটু। এটা আলাদা সিঙ্গেল সেল হবে, আবার আলাদাও সেল হবে। জি, তারপরে দেখেন এটা হলো আপনার সব স্টার্ট সুইচ। পেট্রোল ইঞ্জিনের যে আপনার যে সুইচগুলো থাকে ইঞ্জিন স্টার্ট স্টপ করার, এগুলো সুইচ। এই যে ওগুলো আপনার ফুল প্যাকেট রয়েছে। এই যে ইয়ামাটো ব্র্যান্ডের, আমাদের ইয়ামামোটো ব্র্যান্ডের। জি, তো আপনার এটা দেখতেছেন, এটা হলো আপনার কার্বোরেটর। এটা ইঞ্জিনের সবচেয়ে মূল জিনিস। এটা আপনার বাইসন ব্র্যান্ডের অরিজিনাল কার্বোরেটরটা আপনার স্টপ করা যায়। অরিজিনাল বাইসন ব্র্যান্ডের কার্বোরেটর। আমাদের কাছে আবার ইয়ামামোটো ব্র্যান্ডের কার্বোরেটর রয়েছে। তাই ইয়ামামোটো ব্র্যান্ড কার্বোরেটর। জি, ফুল প্যাকেট করা অরিজিনাল ব্র্যান্ডের কার্বোরেটরগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে থাকবেন সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো আপনারা এটা দেখছেন, এটা হলো আপনার পাম্পের ওয়াটার সিল। ওয়াটার সিল তো আপনারা বিভিন্ন পাম্পের কাজে ব্যবহার করতে পারবেন। এটা হলো আপনার পাম্পের ওয়াটার সিল। এটা হলো আপনার যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো প্লাস্টিকের 2 ইঞ্চি নিপল আপনার। এটা আপনার 2 ইঞ্চি, 3 ইঞ্চি যে কোনো সাইজের নিপল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 2 ইঞ্চি, 3 ইঞ্চি প্লাস্টিকের রয়েছে। আবার আপনার এখানে অরিজিনাল বাইসন ব্র্যান্ডের, এবং আপনার দেখতে পাচ্ছেন অরিজিনাল বাইসন ব্র্যান্ডের নিপল রয়েছে, যেটা আমরা এখানে খুলে দেখাই। এটা খুলে দেখাও। এটা স্টিলের, এটা ফুল স্টিল, ফুল সেট আপ করা প্যাকেটে, ফুল প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে বাইসন ব্র্যান্ডের অরিজিনাল নিপল। এটা হচ্ছে অরিজিনাল নিপল। বাড়ি মেরে দেখো, নিপল, রাবার সব কিছু রয়েছে, পুরো সেট এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যখন যত খুশি তা নিতে পারবেন, পাইকারি রেট একদম। তো এগুলো আপনার পাইকারি এবং খুচরা কিনতে আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন আপনারা। আর এটা হলো আপনার যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার জেনারেটরের পার্টস একটা। এটা আপনার জেনারেটরের এবিআর। তাহলে আপনার জেনারেটর এবিআর পার্টস, সব ধরনের জেনারেটর এবিআর পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।